বন্ধুরা, চেন্নাইতে বৃষ্টি কেমন হারে হচ্ছে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। বর্তমান বাইকে আছি, ক্যামেরা ধরার জন্য কেউই নেই। যেভাবে পারি আর কি আপনাদের সামনে তুলে ধরলাম। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি চলছে বৃষ্টির মধ্যে, বাইকের অর্ধেক চাকা পুরোটাই চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এতটাই জল জমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে জল, দেখলেন ভালো করে। আমার তো মোবাইলটা ভিজে গেল।